আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। আজকে চলে আসলাম পাখির পাইকারি এবং খুচরা দোকানে। যে দোকানটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে পাখির বাসা হইতে পাখির খাবার, কবুতর, বিভিন্ন ধরনের পাখি, মাছ, অ্যাকোরিয়াম, তারপরে বিড়ালের খাবার, কুকুরের খাবার সব কিছু পাওয়া যায়। আহ, দোকানের ঠিকানা এবং বিস্তারিত ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে এবং স্ক্রিনে দেওয়া থাকবে। আপনারা যারা নিতে আগ্রহী তারা নাম্বারে যোগাযোগ করবেন এবং ঠিকানায় যোগাযোগ করবেন। আর আমাদের ভিডিওটা অবশ্যই ভালো যদি লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার দিবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। প্রিয় বন্ধুরা, আপনাদের জন্যই আমরা ভিডিও করি। দেখেন কি সুন্দর পাখি। অবশ্যই সবাই আমাদের ভিডিওগুলোকে সাপোর্ট দিবেন, তাহলে আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, ভিডিওটা এনজয় করুন। টাটা।
প্রিয় দর্শক, এতক্ষণ তো দেখলেন আমরা পাখি এবং অ্যাকুরিয়ামগুলো দেখালাম আপনাদেরকে। এখন আপনারা যদি কেউ চান সেক্ষেত্রে পাইকারি এবং খুচরা কীভাবে নেবেন, দোকানের যিনি ভাই আছে ওনার সাথে কথা বলুন। আমি বলছি, ভাই আপনার নাম? মোহাম্মদ আবু তাহের। আবু তাহের। আচ্ছা আবু তাহের ভাই, আপনাদের এখানে যদি কেউ নিতে চায় তাহলে আপনার ঠিকানাটা বলুন দর্শকের জন্য। আমাদের এই দোকানটা আছে এখন গাউসলাগঞ্জ নিউ রোডে, সেক্টর 13, 2 নাম্বার হাউস, উত্তরা। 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 আচ্ছা ভাই, আপনাদের দোকানের নাম্বারটা বলেন, কেউ যদি যোগাযোগ করতে চায়। হ্যাঁ, আমাদের দোকানের নাম্বারটা 016 016 88 88 15 15 833 8 333 হ্যাঁ, নাম্বারটা। ওই জায়গায়। প্রিয় দর্শক, এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, নাম্বারটা আপনারা হয়তো অনেকেই দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমরা ভিডিও ডিসক্রিপশনে নাম্বারটা দিয়ে দিব, ঠিক আছে, আপনাদের জন্য সুবিধার্থে। সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।